নিথর জ্যোৎস্না তোমায় বিরাট, চারদিকে শুনছেন নিরবতা, মাঝে মাঝে নিশাচর পতঙ্গের চঞ্চল আনাগোনা, মৃদু হয় ভেসে আসছে হাসনাহীনার টান ব্যাকুল করে সুবাস, দিঘির জলে পদ্মফুল ডানা মেলে দিচ্ছে, রূপকথার পরীরা ঘোমটা মেলে উঁকি দিয়ে দেখছে তোমার রূপের মাধুরী। আর সেই রাতে শাল বনি শাল পাতার বিছানা পেতে বসে আছি তুমি আর আমি, সৌন্দর্যের ডালি পেতে বসেছ তুমি আমার পাশে, তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি তোমার রূপ সৌরভে। কোন সে মহৎ শিল্পী যিনি এঁকেছেন তার মহান তুলিতে তোমার এই মুখচ্ছবি, তোমার এই চাঁদবরণ মুখ, যে মুখের লালিমায় চাঁদের জ্যোতিও লক্ষ গুণ বৃদ্ধি পেয়েছে, ক্ষণে ক্ষণে নুপুরের রিনিঝিনি শব্দ তুলে হাসছ তুমি, তোমার এই হাসির শব্দে ধরিত্রীতে যেন মুক্তা ঝরে পড়ছি, মুক্তার উপর মুক্তাও ঝরে ঝরে যাচ্ছে কি দুর্লভ মুক্তার রিনিঝিনি। তোমার মুক্ত হাসি দাঁতের ঝলকানিতে বিজলি আলোক রস্মীয় হার মিলে যায়, আর সেই ঝলকানিতে আকাশের তালাগুলো খসে খসে পড়ছে, মৃদু হাসিতে তোমার গোলাপ পাপড়ির ঠোঁট দুটো ধীরে ধীরে যখন পৃথক হতে থাকে তখন মনে হয় গভীর সমুদ্রের তরল দেশে দুষ্প্রাপ্য মুক্ত বোঝায় ঝিনুকটি একটি একটি করে বাহির করে দিচ্ছে তার ভিতরে লুকিয়ে থাকা দুর্লভ মুক্ত দানা। যখন তুমি উদাস দৃষ্টিতে মায়াহরিণ চোখে দূর আকাশের দিকে তাকিয়ে থাকো, তোমার আখির মায়ায় ছায়াপথের নিহারিকা গুলো চলার ছন্দ হারিয়ে ফেলে, তোমার রূপের মোহে উল্কার ধূমকেতু বিচ্যুত হয়ে যায় তার কক্ষপথ থেকে, তোমার চোখের ঘুড়ুর কাছে হার মেনে যায় সুলেমানি তলোয়ারের তীক্ষ্ণতা, টিয়া পাখির ঠোঁট হার মেনে যায় তোমার নাসিকার সৌন্দর্যে, তোমার নিঃশ্বাসে অবিরত প্রবাহিত হতে থাকে শিউলি ফুলের ঘ্রাণ, দোয়েল পাখির গলাও হার মেনে যায় তোমার কণ্ঠে, তোমার দুচোয়ালের কোমলতায় গাছের কমলাও বৃন্তচ্যুত হয়ে যায়, রাতের জ্যোৎস্নাও হার মেনে যায় তোমার হাসির স্নিগ্ধতায়, তোমার এলোকে শের শীতলতায় চৈত্রের খরা খররৌদ্রের মাঝেও ঝরে পড়ে বিন্দু বিন্দু শিশির, তোমার গোলাপি জিহ্বার কাছে প্রজাপতির রং ফিক হয়ে আসে, তোমার সুরেলা কণ্ঠে পৃথিবী খুঁজে পেয়েছে তার হারানো সুর, তোমার কপালের যেন ফুটে উঠেছে পশ্চিম আকাশের সিঁদুরে মেঘ, তোমার তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি আর আবিষ্কার করছি তোমার রূপের নতুন নতুন সৌন্দর্য, এভাবে সারাটা জীবন খুঁজে ফিরবো তোমার ওই রূপের মাধুর্য, প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে তোমার সৌন্দর্য মুগ্ধ হতে চাই আমি, যখন তুমি ক্লান্ত হয়ে আমার বুকের মাঝে ঘুমিয়ে পড়বে তখনও আমি জোনাকের আলোতে দেখব তোমার ওই মন কাড়া মায়াবী মুখখানি।